A very good evening. Very good evening, all of you. So today we are going to discuss the 2021 WBCS 2021 prelims paper. Before that, please tell me in the chat box if I am audible and visible. Jara jara present acho, Choitali, Rajdeep. Am I audible and visible? Am I audible? Okay, great, great. Good evening, all of you. So today we are here to discuss the prelims 2021 paper. So I hope shobar porikha bhalo geche and all of you are going to come out with flying colors in the exam. So first, before starting the session, there are a few things that I'm going to clarify. Ekhane kintu amra kono cut-off er alochona korbo na. Cut-off koto hobe, cut-off koto hote pare. Kota question, PSC, as most of you know that PSC has already, they have brought out the official answer keys. So, ebar shetar modhe onek discrepancy ache, onek answer thik ache, bhul ache, erokom onek alochona, onek controversies, onek kichu hocche. We are not going to deal with any of those. We are here just to analyze the paper. We are going to see trends in the paper and so that we can have a road ahead. অনেকেই আছে যারা ক্লিয়ার করবে তারা মেন্স দেবে এবছর 2021 মেন্স when তারপরেও তাদেরকে 2022 প্রিলিমস দিতে হবে আবার অনেকে আছে যারা হয়তো বাই দ্য মার্জিন অর সামথিং দে উইল মিস অফ মিস দ্য কাটঅফস তাদেরকে আবার প্রিলিমস দিতে হবে সো কাটঅফ কত হবে সেটা নিয়ে আলোচনা করা 110 হবে না 120 127 হয়েছিল লাস্ট ইয়ার তাহলে কি এবার 140 হতে পারে কোনটা কোয়েশ্চেন কোনটা কত কোনটা ঠিক কোনটা ভুল এগুলো নিয়ে আলাপ আলোচনা করে কোনো লাভ নেই ওয়ান থিং ফর শিওর দ্যাট যারা পরীক্ষা দিচ্ছ দে ওয়ান্ট টু কন্টিনিউ যদি এই অ্যাটেম্পটে হয়ে গেলে তো হয়ে গেলে আদারওয়াইজ ইউ হ্যাভ টু সিট ফর অ্যানাদার অ্যাটেম্পট সো ইউ ডোন্ট ওয়ান্ট টু আননেসেসারি লেটস নট গেট ইন টু অল দ্যাট সো দ্য ফার্স্ট থিং দি উই আর গোয়িং টু ডিসকাস লাইক দ্য ওভারঅল ট্রেন্ড অফ দ্য পেপার ওকে সো কামিং টু দি ওভারঅল ট্রেন্ড অফ দ্য পেপার as we all know je wbcs er pattern to set pattern thake je 25 questions kore thake so there were acha chat box khola ache you can interact through the chat box karor kono proshno thakle ba unmute koreo bolte paro karor ekhon obdi kichu janar ache kichu proshno ache keep interacting because since it's a one way thing ami bujhte parchi na tumra bujhte parcho kina shunte parcho kina so keep interacting through the chat box or you can unmute yourselves also. এখন অবধি কারোর কিছু জিজ্ঞাসা আছে? Okay, no questions so far. তাহলে we are moving on. আচ্ছা, analysis of WBCS prelims 2021. So, what were the trends that were seen this year? কোন এরিয়া থেকে? ফার্স্টে বলো তোমাদের কোন কোন এরিয়া থেকে মনে হয়েছে যে দ্যাট দিস ইয়ার প্রিলিমস মানে যারা এবার প্রথমবার প্রিলিমস দিচ্ছ তারাও নিশ্চয়ই লাস্ট ইয়ারের পেপার দেখেছো আর যারা আগের বার প্রিলিমস দিয়েছো তারাও নিশ্চয়ই লাস্ট তারা তো অ্যাটেম্পটই করেছো সো হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ইজ ইয়ার ওপিনিয়ন দ্যাট কিরকম ছিল হোয়াট ওয়াজ যে আগের ইয়ারের থেকে ইট ওয়াজ ইজি অর ডিফিকাল্ট অর হোয়াট what is your opinion? How was it? You can let me know of your opinion in the chat box. Acha, no one is interacting. Okay, fine. So what we found out was there was a difference in trends. Coming subject-wise, amra jodi ashi. Okay, moderate question paper, Rajdeep. Though questions from science were a bit difficult. Yes, it was moderate question paper. Question paper ta ke kono bhabe bola jay na that it was an easy question paper. It was pretty, it was moderate to difficult. Some questions were difficult and others were moderate. Ha, ekta dutto questions to easy thakbe. Like Swaraj is my birthright, am jodi boli. Ei question ta to shobai jane. তো এই ধরনের খুব ইজি কোয়েশ্চেন্স তো একটা দুটো থাকবেই প্রত্যেক পরীক্ষাতেই থাকে বাট ওভারঅল দ্যাট ডাজন্ট স্পিক অফ দ্য ওভারঅল থিং ইন মাই ওপিনিয়ন আই উড সে ইটস আ মডারেট নট ভেরি ডিফিকাল্ট এন্ড সাম কোয়েশ্চেন্স ওয়ার ডিফিকাল্ট ওয়ার চ্যালেঞ্জিং আচ্ছা
নেক্সট হচ্ছে কামিং সেকশন ওয়াইজ যদি আসি, স্টার্টিং অফ ইংলিশ, ইংলিশে তুমি যদি দেখো জেনারেল ট্রেন্ড যেটা, যে সিনোনিমস, অ্যান্টোনিমস, ইডিয়মস এর উপর জোর। এইবারে ইডিয়মসে যেমন একটা দুটো ইডিয়মস ছিল যেগুলো আমরা অতটা শুনি না, যেমন হোলিয়র দেন দাও, এই ধরনের ইডিয়মস চট করে ইউজ হয় না। আন্ডার দ্য ওয়েদার আর একটা ছিল, সেটা তাও ঠিক আছে, উই ইউজ ইট দ্যাট আই এম আন্ডার দ্য ওয়েদার। সো আবার আমরা দেখতে পাচ্ছি দ্যাট ইংলিশ ইডিয়মস ইজ হ্যাভিং আ ভেরি বিগ, এই চ্যাপ্টারটার একটা ইম্পর্টেন্স আছে। অ্যাপার্ট ফ্রম ইডিয়মস আর কি কি ইম্পর্টেন্ট, এবারেও যে ট্রেন্ডটা ওরা ফলো করেছে সেটা হচ্ছে সিনোনিমস এন্ড অ্যান্টোনিমস। আবার কিন্তু সেই কিছু কিছু শব্দের মানে বা কিছু শব্দের অপোজিট, ভিসিটিউড এরকম টাইপের, যে শব্দগুলো আমরা জেনারেলি ইউজ করি না, সেই শব্দের মানে আমরা যখন কথা বলি বা লিখি জেনারেলি এই ধরনের শব্দ আমরা ইউজ করি না। সো দ্যাট ইজ ওয়ান থিং। নেক্সট ইম্পর্টেন্ট, আদার দেন দ্যাট, প্রেপোজিশনস, আর্টিকলস, কনজাংশনস, এই ধরনের জিনিস ইংলিশে তো আসেই প্রত্যেকবার। এবারে যেটা আসেনি সেটা হচ্ছে ওই ডাইরেক্ট টু ইনডাইরেক্ট স্পিচ, অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, মানে অ্যাপ্লিকেশন পার্ট অফ গ্রামার, গ্রামারের ওই পার্টগুলো থেকে কোনো কোয়েশ্চেন এভাবে দেখা যায়নি লাস্ট ইয়ার যেটা ছিল। সো দিস ইজ ওয়ান থিং ওয়ার দে হ্যাভ ডিভিয়েটেড ইংলিশ। আদার দ্যান দ্যাট, ইংলিশ দে হ্যাভ মেনটেন্ড প্রিটি মাচ দ্য স্ট্যান্ডার্ড যেরকম ওরা করে থাকে। আচ্ছা, কামিং নেক্সট, কামিং টু হিস্ট্রি, হিস্ট্রি আই উড সে দ্যাট এনশিয়েন্ট পার্ট থেকে তো লাস্ট ইয়ার ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন আর বৈদিক পিরিয়ড থেকে ফোকাস ছিল, এবারে ওরা মেইনলি পালাজ আর তারপর গুপ্তাজ পালাজ এই পিরিয়ডটাকে ক্যাপচার করছে। এনশিয়েন্ট এর কোয়েশ্চেন ওয়ার অলসো ডুয়েবল, লাইক হোয়াট ইজ দ্য শাকা এরা এন্ড অল দিস থিংস, দে ওয়ার অলসো ডুয়েবল। মিডিয়েভাল থেকেও মোস্টলি সালতানেট থেকে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন্স, তারপর মুঘলস থেকে স্ট্যান্ডার্ড কিছু কোয়েশ্চেন্স এসছে, উইচ ইজ ডুয়েবল। কামিং টু ডিফিকাল্ট পার্ট, মডার্ন হিস্ট্রিতে অনেকের যেটা মনে হয়েছে যে মডার্ন হিস্ট্রিতে কিছু কিছু কোয়েশ্চেন্স ওয়ার ডিফিকাল্ট, যেমন ধরো স্কুল অফ থট নিয়ে একটা কোয়েশ্চেন এসেছিল, দুখানা কোয়েশ্চেন এসেছিল, যেমন একটা সাবাল্টার্ন স্কুল আর একটা আলিগড়, এই দুটোকে আমরা যদি মিডিয়েভাল মডার্ন হিস্ট্রির মধ্যে ফেলি বা মিডিয়েভাল মধ্যেও ফেলি সেইভাবে, মানে ইট ইজ অ্যাবাউট টোটাল হিস্ট্রি, হিস্টোরিওগ্রাফি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোয়েশ্চেন অ্যাটেম্পট করা একটু ডিফিকাল্ট। যদি যাদের অপশনাল সোশ্যালজি বা হিস্ট্রিটা ধরনের কোনো অপশনাল থেকে থাকে যেখানে তোমাকে, বা পলিটিক্যাল সায়েন্স যেখানে তোমাদের এই ধরনের স্কুল অফ থট পড়তে হয়, দ্যাট ইজ ওকে, তাহলে হয়তো সে অ্যাটেম্পট করতে পারবে। কিন্তু যদি এরকম কিছু না পড়ে থাকে, এরকম যদি কোনো না শুনে থাকেন, স্ট্যান্ডার্ড হিস্ট্রি বুকসে কিন্তু অ্যাভেলেবল নয়, স্ট্যান্ডার্ড হিস্ট্রি বুকসে এই ধরনের কোয়েশ্চেন অ্যাভেলেবল নয়, তাহলে তোমাকে ডেপথে গিয়ে তাহলে খুব মানে মাস্টার্স লেভেলের কোনো বই বা কিছু পড়তে হবে। বাট তাহলে কি একটা কোয়েশ্চেনের জন্য তুমি কি একটা বই পড়ে এতটা টাইম দেওয়ার মতন সময় কি আমাদের আছে? সো দিস ইজ ওয়ান প্লেস ওয়ার দেয়ার হ্যাজ বিন আ ডিভিয়েশন ইন মডার্ন হিস্ট্রি। ফিজিক্সে, কামিং টু দ্য সায়েন্স পোর্শন, প্রচুর কোয়েশ্চেন ছিল, আই থিঙ্ক দেয়ার ওয়ার অরাউন্ড 15-16 কোয়েশ্চেন ফ্রম ফিজিক্স। আমি যদি তোমাকে পরের এটা দেখাই, হ্যাঁ তুমি যদি দেখো তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে সায়েন্স এন্ড টেকনোলজি থেকে 25টা কোয়েশ্চেন এসছে, তার মধ্যে ফিজিক্স ফিজিক্স থেকে অন্তত 17-18টা কোয়েশ্চেন এসছে, বাকি জেনারেল সায়েন্স থেকে 2-3টে ছিল, বায়োলজি যেটা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা বায়োলজির ওপর, যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেও এসেছে তারাও বায়োলজির ওপর যেটা ব্যাংক করে যে ইট ইজ ইজি টু ডু, কারণ ফিজিক্সটা অনেকেরই কনসেপচুয়াল, যারা একদম ক্লাস 12 অব্দি সায়েন্স পড়েনি বা পরবর্তীকালে সায়েন্স নিয়ে পড়েনি তাদের পক্ষে ফিজিক্সটা করা ডিফিকাল্ট হয়ে যায় কিছু কিছু ব্যাপারে। তো এখানে ফিজিক্স এর কোয়েশ্চেন্স প্রচুর ছিল, সিম্পল ছিল বাট ছিল, কয়েকটা সিম্পল ছিল কয়েকটা অতটাও সিম্পল ছিল না। নেক্সট, আর একটা ইম্পর্টেন্ট এরিয়া যেটা দেখা গেছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কিমস, জেনারেলি আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি লেখাতেই কনসেন্ট্রেট করি যেখানে ফিজিক্যাল জিওগ্রাফি এইসবের উপরেই কোয়েশ্চেন আসে, সেখানে এটা একটা নতুন এরিয়া যেটা দেখা গেছে, দেয়ার হ্যাজ বিন কোয়েশ্চেন্স ফ্রম ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল স্কিমস অফ দ্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এবং সেই স্কিমস গুলো কিন্তু একটাও নয় যে জাস্ট খুব ডাইরেক্ট কোয়েশ্চেন, তোমাকে কিন্তু স্কিমস এর প্রভিশন রিলেটেড কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। সো দিস ইজ অনাদার এরিয়া যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে।
other than that, West Bengal geography, to they have asked questions on rivers. Jeta at a standard area. Kintu haan, question was not easy. They have asked about the distributaries. Jeta standard boite amra khali tributary gulo, uponodi gulo pore amra chhere di West Bengal geography niye. Kintu ekhane the distributary diyeche ebong onekeri ei question ta confusion hoyeche je Teesta distributary hoche Punarbha আর আত্রেই এটা অনেকেরই জানা ছিল না জেনারেলি এগুলো এগুলো স্ট্যান্ডার্ড ইয়েতে এমনকি উইকিপিডিয়াতেও এই ইনফরমেশনটা অ্যাভেলেবল নয় কামিং টু দ্য কোয়ান্ট পার্ট দ্য রিজনিং পার্ট রিজনিং এ যেমন ম্যাথস আই উড সে কোয়ান্টটা ওয়াজ ডুয়েবল ইট ওয়াজ ইজি সেরকম ডিফিকাল্ট কোয়েশ্চেন্স ছিল না যেমন যেমন নর্মাল থাকে পার্সেন্টেজ থেকে ইজি কোয়েশ্চেন্স কোয়েশ্চেন্স ফ্রম প্রফিট অ্যান্ড লস থেকে কোনো কোয়েশ্চেন্স ছিল না এবার তারপর সিরিজ থেকে কোয়েশ্চেন্স বা ক্লক ক্লক থেকে এবার বেশ ক্লক সরি নট ক্লক থেকেও কোয়েশ্চেন ছিল ক্যালেন্ডার্স ক্লকস অ্যান্ড ক্যালেন্ডার্স থেকে বেশ কিছু কোয়েশ্চেন ছিল টাইম অ্যান্ড ওয়ার্ক এগুলো স্ট্যান্ডার্ড চ্যাপ্টার সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট এগুলো থেকে অ্যারিথমেটিক পোর্শন থেকে এগুলো আসেনি যেটা ডিফারেন্ট দেখা গেছে সেটা হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে কোয়েশ্চেন প্রিলিমসে প্রিলিমসে কিন্তু হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন জেনারেলি দেখা যায় না এটা মেন্স এর ট্রেন্ড কিন্তু এবারে সেটাও দেখা গেছে বাদ বাকি রেশিও এইসব থেকে খুব একটা কোয়েশ্চেন দেখা যায়নি রিজনিং এ যেটা দেখা গেছে অ্যাসারশন রিজনিং জেনারেলি এতদিন আমরা প্রিলিমস এর পেপারে দেখে এসেছি যে মেইনলি আইডেন্টিফাই কোনো অ্যানালজি বা সিলজিজম বা কোনো মিসিং সিরিজ কিছু একটা কোনো অ্যালফাবেটিক্যাল সিরিজ এগুলোর মধ্যেই কনফাইন্ড এইবারে একটা দেখা গেছে স্টেটমেন্ট কনক্লুশন বা অ্যাসারশন রিজনিং যেটা জেনারেলি প্রিলিমস এ দেয় না last 2-3 বছরে এরকম দেয়নি সো দ্যাট ওয়াজ আ ডিভিয়েশন ফ্রম দ্য ট্রেন্ড অ্যাপার্ট ফ্রম দ্যাট আই উড সে টপিকস আস্ক ফ্রম ইন্ডিয়ান জিওগ্রাফি ওয়াজ ইজি ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে যেমন ভ্যালি অফ কাশ্মীর ওয়্যার ডাজ ইট লাই শ্রাবতী ফর হাইড্রো ইলেকট্রিক ফর পাওয়ার প্ল্যান্ট তারপর কোথায় সবচেয়ে বেশি টিন পাওয়া যায় So again, you will see the trend. The rivers is a rivers physical geography. Physical geography theke highest peak of Eastern Ghats. The physical geography theke kichu question. Rivers, hydroelectric power plants are economic geography. Eigulo kintu PSC er khub favorite areas. Economic geography the crops, minerals. Eigulo bhishon bhishon favorite area hoye dariche. Ekta dutu offbeat question eshe Indian geography the. For example. The Kurnool Kudappa canal eigulo generally amra ektu oto standard boite amra oto pori na oto to question paper er modhe thakeo na generally to to abar amra dekhte pachhi river system hydroelectric power plants eigulo physical geography are economic geography the crops are minerals eigulo kintu khub important ebar kintu west bengal er rivers are crops thekeo question eshte sorry west bengal er minerals generally west bengal geography the minerals theke question ashe na জেনারেলি আসে না খুব কম দেয় খুব কম দেয় কিন্তু এইবার কিন্তু দিয়েছে এবং অপশনস গুলো কিন্তু ভীষণ কনফিউজিং ছিল কারণ পুরুলিয়া বাঁকুড়া এগুলো সবই অপশনের মধ্যে ছিল ফর মাইকা মাইনিং অনেকেরই কনফিউশন হতে পারে ঝাড়খণ্ডে মাইকা পাওয়া যায় পুরুলিয়া বাঁকুড়া দুটোই ঝাড়খণ্ড ওই ছোটনাগপুর রিজনের পাঁচ বাঁকুড়াতেও আছে তাহলে কি এটা বাঁকুড়া হতে পারে এই জায়গাটাতে অনেকের গন্ডগোল হতে পারে apart from that current affairs specifically 6 মাস 8 মাস এরকম ভাবে বলা যায় না হ্যাঁ last 3 4 মাস 5 মাসে যা হয়েছে সেগুলোর ছিল sports related current affairs এর একটা একটা ভালো চাঙ্ক sports related যেমন the boxer who died তারপর who represented india in hockey এই ধরনের questions winner of the cricketer who is the winner of the rajiv gandhi khel ratna award এই ধরনের questions যেগুলো স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স এর তো স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স যদি কেউ ইগনোর করে থাকে না পড়ে থাকে ফর দিস থিং ফর দিস এক্সাম তাহলে কিন্তু তার তার অসুবিধা হয়ে থাকবে নেক্সট চিরাচরিত অ্যাওয়ার্ডস অ্যাওয়ার্ডস রিলেটেড কোয়েশ্চেন ছিল নোবেল প্রাইজ ইন লিটারেচার যেগুলো ওদের পেটেন্ট কোয়েশ্চেন এইগুলো পিএসসি এগুলো দেয় প্রত্যেক বছর যেগুলো দেখা যায়নি সেগুলো হচ্ছে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম রিলেটেড একটা কোয়েশ্চেন দেয় এবারেও দিয়েছে নমামি গঙ্গে নিয়ে একটা স্কিম কোয়েশ্চেন যেগুলো দেখা যায়নি যে অনেক সময় ওরা কিছু ন্যাশনাল ইভেন্টস বা কিছু ইন্টারন্যাশনাল ইভেন্টস নিয়ে কোয়েশ্চেন দেয় যেমন
ন্যাশনাল ইভেন্টসে কোনো কিছু, কোনো স্টেট কোনো কিছু ইন্ডেক্সে কিছু র্যাঙ্ক করেছে, বা যদি কোনো ধরো কোনো এমওইউ সাইন করেছে উইচ ইজ সিগনিফিকেন্ট, উইচ ইজ ইম্পর্টেন্ট, সেরকম কোয়েশ্চেন্স দেয়। সেরকম কোনো কোয়েশ্চেনের ট্রেন্ড কিন্তু এবার ছিল না, এবারে সেরকম কোনো কোয়েশ্চেন দেখা যায়নি। আরেকটা যেটা হচ্ছে, সেন্সাস থেকে কোয়েশ্চেন কিন্তু দেয়, বাট এবারেও একটা টুইস্ট ছিল যে সেন্সাস থেকে কিন্তু কোয়েশ্চেনটা খুব একটা ডাইরেক্ট ছিল না। ইট ডিড নট আস্ক সেক্স, আমরা যখন পড়ি তখন আমরা সেক্স রেশিও কোন স্টেটের বেশি সেটা পড়ি, সবচেয়ে বেশি সেক্স রেশিও কোথায়, সবচেয়ে কম কোথায়, তো অটোমেটিক্যালি কেরালা ওইভাবে চলে আসে, বা আমাদের সেক্স রেশিও কত। এবারে দিয়েছি ইউনিয়ন টেরিটরিজ এর কয়েকগুলো নাম দিয়ে দিয়ে দিয়েছি উইচ ইউনিয়ন টেরিটরি হ্যাজ দ্য হাইয়েস্ট সেক্স রেশিও। তো এখানে কিন্তু তোমার মানে অনেকেরই কনফিউশন হয়েছে, অনেকেরই মনে হয়েছে চণ্ডীগড়, কারোর মনে হয়েছে লক্ষদ্বীপ, লক্ষদ্বীপে লিটারেসি রেট হাইয়েস্ট, তো সেটার সাথে গুলিয়ে ফেলেছে। তো বুঝতে পারছো দ্যাট কোয়েশ্চেন্স আর কামিং ফ্রম এরিয়াজ উইচ আর নোন এরিয়াজ, বাট দে আর অন দ্য ডিফিকাল্ট সাইড। তাই যে এরিয়াগুলো আমাদেরকে, যেগুলো ওদের কোর এরিয়া, ওরা সেখান থেকে খুব বেশি ডিভিয়েট করছে না, কিন্তু সেই কোর এরিয়াতে ওদের ফোকাসটা কিন্তু ইনডেপথ হয়ে যাচ্ছে। দ্য কমিশন ডাইভার্টেড ফ্রম ইটস প্রিভিয়াস ট্রেন্ড ইন হিস্ট্রি, সায়েন্স এন্ড রিজনিং। হিস্ট্রিতে অ্যাজ আই সেড দ্যাট কিছু স্কুলস অফ থট, তারপর কিছু কোয়েশ্চেন্স যেমন হু আনফার্ল্ড, হু ডিজাইন্ড দ্য ন্যাশনাল ফ্ল্যাগ। এবার আমরা সবাই জানি পিঙ্গালি ভেঙ্কাইয়া, কিন্তু সেখানে পিঙ্গালি ভেঙ্কাইয়া কোয়েশ্চেন অপশনে ছিল না। স্ট্যান্ডার্ড হিস্ট্রি বুকসে কিন্তু সিস্টার নিবেদিতা অপশনটা তুমি মানে আনসারটা কোথাও পাবে না, কারণ এটা লেটেস্ট রিসার্চ ইন্ডিয়ান এক্সপ্রেস এক্সপ্লেন্ড পেজে বেরিয়েছিল। সো দ্যাটস ওয়াই কিপিং আপ উইথ নিউজ পেপার ইজ ভেরি ইম্পর্টেন্ট। এবার প্রত্যেকটা লোকের তো এরকম না যে তুমি প্রত্যেকটা জিনিস নিউজ পেপারের পড়লে, এবার তোমাকে ইন্ডিয়ান এক্সপ্রেসের এক্সপ্লেন পেজ থেকে বেরিয়েছে বলে ইন্ডিয়ান এক্সপ্রেসের এক্সপ্লেন পেজটা পড়ে প্রচুর পড়লে, এবং তারপরের বার হয়তো হিন্দু কোনো একটা আর্ট এন্ড কালচার পেজ থেকে দিয়ে দিল, এটা সম্ভব না। তো এই ধরনের কোয়েশ্চেন গুলো যদি একদম না জানো, ওয়াইল্ড গেস না করে ইউ ক্যান লিভ। রিজনিং এর কোয়েশ্চেন অ্যাজ আই সেড, অ্যাসার্শন রিজনিং, স্টেটমেন্ট কনক্লুশন, ওরকম টাইপের রিজনিং এর একটা দেখা গেছে। আর একটা ইম্পর্টেন্ট ট্রেন্ড যেটা দেখা গেছে, যেটাও আবার মেন্স এর, যে প্যাটার্ন অ্যানালিসিস, ব্র্যাকেটের মধ্যে একটা প্যাটার্ন দিয়ে দিয়েছে, প্যাটার্ন অফ নাম্বার ইনস্টেড অফ গোয়িং ফর সিরিজ। ক্যালকুলেশনটা একই, ইনস্টেড অফ গোয়িং ফর সিরিজ দে হ্যাভ গন ফর একটা নাম্বার, একটা প্যাটার্ন দিয়ে দিয়েছে, অ্যান্ড দেন দে হ্যাভ আস্ক যে সিমিলার প্যাটার্ন কিসে দেখা যাচ্ছে। দিস ইজ অ্যানাদার থিং। আর একটা ইম্পর্টেন্ট এরিয়া হচ্ছে লিস্ট কোয়েশ্চনস উইল আস্ক ফ্রম ইকোনমি। ইকোনমি থেকে কিন্তু তুমি যদি দেখো MSME ডেফিনেশন রিলেটেড একটা কোয়েশ্চন দেয়া গেছে, এছাড়া কে নোট প্রিন্ট করে এরকম, এছাড়া ইকোনমি কিন্তু ইম্পর্টেন্স খুব কমে গেছে এবারের পেপারে। পলিটি থেকে কোয়েশ্চনস ওয়ার স্ট্যান্ডার্ড, যেমন রিটায়ারমেন্ট এজ অফ সুপ্রিম কোর্ট অ্যান্ড হাইকোর্ট জাজ, বা ধরো আগেন পার্লামেন্ট, একটা একটা দুটো জায়গায় পলিটিতেও কোয়েশ্চনস একটু ডিভিয়েশন হয়েছে, বাট ওভারঅল জুডিশিয়ারি ইজ এন ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ফান্ডামেন্টাল রাইটস থেকেও কোয়েশ্চন ইজি ছিল, সো ইটস এন ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ডিরেক্টিভ প্রিন্সিপালস থেকে জেনারেলি ওরা দেয় না, তো দেয়নি। অ্যাপার্ট ফ্রম দ্যাট ইন্টার স্টেট কাউন্সিল, যেমন সেন্টার স্টেট রিলেশনস থেকে জেনারেলি কোয়েশ্চনস আসে না, এবার এসছে। আর জেনারেলি লোকাল সেলফ গভর্নমেন্ট থেকে কিন্তু কোয়েশ্চেন দেয়, এটা কিন্তু পিএসসি ট্রেন্ড, যেহেতু মানে the first choice is of a BDO, WBCS executive, jar first posting BDO, the local self government theke kintu proshno ashe prottek bochori ashe, kintu general dekhlam ei bochor dai ni, instead they have gone for parliamentary committees, ei dhoroner parliamentary committees, again a very offbeat topic for WBCS prelims. For WBCS mains it's of course very important, but for prelims it is not a very important area. So these were the, oh, this is the overall analysis. So apart from that, we'll go into detail question wise, we'll see some trends and so on. Ei obdi karor kono proshno ache, kono jiggasho ache? You can interact through the chat box, you can unmute yourselves and you can talk. Any questions, any doubts? Anything you want to share? Tomader opinion
সেটা আমি যেটা বললাম সেটার সাথে মিলছে কিনা, না তোমাদের অন্য কিছু মনে হয়েছে পেপারটা দেখে? এনিথিং ইউ ক্যান শেয়ার। আসিফ আনসারি, মেঘা, রাজদীপ, সায়ন, কৈলাস, ইউ ক্যান আনমিউট ইউর সেলস অ্যান্ড ইউ ক্যান স্পিক, যারা যারা জুমে আছো লাইভ সেশনে। ওকে, নো ওপিনিয়ন্স, ইউ ক্যান অলসো ইন্টারাক্ট ইন দ্য চ্যাট বক্স। ওকে, তোমাদের তোমাদের অ্যানালিসিস ও কি সেম? তোমরা পরীক্ষা দিয়ে হোয়াট ওয়াজ ইয়োর ওভারঅল ফিলিং? সবাই যারা এখানে এখন লাইভে রয়েছো, তারা সবাই পরীক্ষা দিয়েছো তো কালকে? হোয়াট ওয়াজ ইয়োর ওভারঅল, পেপারটা দিয়ে হোয়াট ওয়াজ ইয়োর ওপিনিয়ন? আসিফ, কৈলাস, মেঘা, রাজদীপ, সায়ন, হোয়াট ওয়াজ ইয়োর ওপিনিয়ন? সেম ওপিনিয়ন, ওকে রাজদীপ, ওকে সেম ওপিনিয়ন। আদার্স ও আমি ধরে নিচ্ছি তাহলে সেম ওপিনিয়ন। ওকে গ্রেট, মুভিং অন। এবার আমরা যদি দেখি কোয়েশ্চেন ওয়াইজ টালি, তাহলে দেখো হিস্ট্রি থেকে নিয়ার অ্যাবাউট 52 কোয়েশ্চেন্স হ্যাভ কাম, এনশিয়েন্ট, মিডিভাল, মডার্ন অ্যান্ড ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে। এবার ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট অগেন বিকামস আ ভেরি ইম্পর্টেন্ট পার্ট, সেপারেটলি মেনশন করা আছে সিলেবাসে। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস বা রেভলিউশনারি ন্যাশনালিজম, কিছু কিছু কোয়েশ্চেন ছিল যেগুলো ডুয়েবল, একদমই ডুয়েবল। যেমন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লিগ থেকে একটা কোয়েশ্চেন ছিল, বা দি আদার কোয়েশ্চেন আই I I think who was which was the first revolutionary activity after 1857, the killing of the officers Irist and Rand by the Tapikar brothers. Tarpor there was questions like kon chhadinota shangrami, like Matungini Hajra ke niye ekta question chilo, like the answer, where the answer would be Matungini Hajra, because other options were going wrong. So this is to ei bhabe dekhte pachho je Indian Independence League er Indian National Movement er ekta importance ache. So there are areas which are very which are traditional areas like Netaji and his INA, the Bengali revolutionaries, then you have your other revolutionary movements that happened from 1905 onwards. So these things are important. So this is more or less a traditional area. Now they have also given one thing that this year they have given is they have given some post-independence things like the Chipko movement. চিপকো মুভমেন্ট কিন্তু ইজ এ পোস্ট ইন্ডিপেন্ডেন্স, এবং সেখানেও দে হ্যাভ নট গিভেন এ ডাইরেক্ট কোয়েশ্চেন, দে হ্যাভ গিভেন আ ইনডাইরেক্ট কোয়েশ্চেন, অ্যান্ড দ্যাট ইনডাইরেক্ট কোয়েশ্চেন ইজ হোয়াট কাইন্ড অফ মুভমেন্ট ইজ ইট। অ্যান্ড আই থিঙ্ক দেয়ার ইজ স্টিল এ ডিবেট গোয়িং অন ওয়েদার ইটস আ ফেমিনিস্ট মুভমেন্ট অ্যান্ড ওয়েদার ইটস আ ট্রাইবাল মুভমেন্ট। সো আই থিঙ্ক দ্যাট দ্য কমিশন হ্যাজ প্রোভাইডেড দ্য কিজ অর হোয়াটএভার, দে উইল মেক চেঞ্জেস অর হোয়াটএভার, দ্যাট ডিপেন্ডস অন দ্য কমিশন হুইচ দে উইল টেক দ্য রাইট আনসার। So this is the overall trend in history. History te, as I said, ami ageo bolechi, I have already, je ancient history theke ebare questions were easy and the focus was on Gupta, the post Mauryas, Guptas, Palas, a area. So ancient is remains again a very dicey area. So ancient aspirants de pokkhe kon area te focus korbe, kon area te focus korbe na, seta bojha is a bit difficult. কারণ লাস্ট ইয়ার কিন্তু ওরা ইন্ডাস আর ভেদিক থেকে দিয়েছে, যারা শুধু ওই পোর্শনটা পড়ে গেছে তারা কিন্তু দে আর এইবার কিন্তু তাদের প্রবলেম হয়েছে। আবার ইফ ইউ স্টার্ট ফ্রম পোস্ট মৌর্যাস, গুপ্তাস অ্যান্ড দ্যাট ফেজ, দেন অ্যাগেন লাইক ইউ আর এট আ লস, হ্যাড দ্য পেপার বিং লাইক লাস্ট ইয়ার। সো দিস ইজ অ্যাবাউট এনশিয়েন্ট, মিডিয়েভাল, এনশিয়েন্টে আবার ইনস্ক্রিপশনস রিলেটেড কোয়েশ্চনস এন্ড অল দিস থিংস ওয়ার নট দেয়ার, দে ওয়ার প্রিটি সিম্পল এন্ড ডাইরেক্ট কোয়েশ্চনস। মিডিয়েভাল থেকে ইটস প্রিটি ইজি টু প্রিডিক্ট, সালতানেটটা খুব ভালো করে পড়তে হবে,
including each and every ruler tarash tader riyete ki korechilo nitty gritties about the wars theke kono question shebhabe ashini but ki reforms korechilo kon system mansabdari akbar's mansabdari dehsala all these things of the mughal period these again remain very very important portions again ebare ekta question eshilo palas theke je court poets আর কে কোনটা কি লিখেছে দিস ইজ অ্যানাদার ভেরি ইম্পর্টেন্ট এরিয়া মেইনস এর জন্য তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রিলিমস এও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কোন রাজার কে কোট পোয়েট দিস জিনিওলজি অফ কিংস এবং কোন কিং এর সময় কি হয়েছে কে কোট পোয়েট ছিল কি ইনস্ক্রিপশন হয়েছে কি যুদ্ধ হয়েছে দিস রিমেইনস আ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এরিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট এরিয়া নেক্সট কামিং টু মডার্ন হিস্ট্রি অ্যাজ আই হ্যাভ অলরেডি সেড দ্যাট উই আর ডুইং there was a deviation in terms of the schools of history that portion other than that modern history was more or less the it was similar je ha socio religious reform movements eshob jayga theke kome geche your tribal movements and your different other movements civil uprisings different uprisings that were taking place prior to 1857 seta prottek bar ashe ebareo esche boyer naam neel darpan প্রত্যেকবার আসে কিছু জিনিস কিছু বই এসছে যে জিনিসগুলো যেমন মেমোয়ার্স আই থিঙ্ক অর লেটার্স ফ্রম বর্মা বলে একটা বইয়ের নাম এসেছিল যেটা জেনারেলি ইটস ইটস নট মাচ ইন এরকম জিনিস জিজ্ঞেস করে না বইয়ের নাম জিজ্ঞেস করে বাট এগুলো ডুয়েবল যেগুলো তুমি শুনেছো আগে বাট জেনারেলি এই বইটার নাম অতটা কেউ শোনেনি গান রিলেটেড দে হ্যাভ স্টার্টেড কোটিং লাইন্স অফ সংস অ্যান্ড দে হ্যাভ স্টার্টেড আস্কিং কোয়েশ্চেন্স So I think this cultural aspect is also becoming very very important je shadhinata shangramer sathe it's not only about the movement je sathe ki gaan ki kobita ki hoychilo eta arekta important area jeta kintu psc ebar theke amar mone hocche je focus korte chaibe karon ora bodhay oder onnanno porikkhateo miscellaneous ei sob porikkhateo ei dhoroner question jiggesh korche so this will remain another area where the cultural part of the national movement will also play a role স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন্স থেকে ওরা ডিভিয়েট করছে নেক্সট উই হ্যাভ সায়েন্স এন্ড টেকনোলজি অ্যাজ আই হ্যাভ অলরেডি সেড দেয়ার ওয়ার 25 কোয়েশ্চেন্স অ্যারাউন্ড বায়োলজি কেমিস্ট্রি থেকে জাস্ট একটা অ্যালয় রিলেটেড কোয়েশ্চেন্স ছিল জেনারেল সায়েন্স থেকে যেমন ওই ফ্রিজের ওপরে কেন রাখা হয় বক্সটা ফর দ্য ফ্লো অফ কনভেকশন কারেন্টস এই ধরনের জেনারেল সায়েন্স রিলেটেড কিছু কোয়েশ্চেন্স ছিল অ্যাপার্ট ফ্রম দ্যাট ফিজিক্স হ্যাড লটস অফ ইম্পর্টেন্স চ্যাপ্টার্স লাইক ফোর্স মোশন your sound I think I don't remember sound theke kono question eshilo kina but a standard jeglo physics er questions on the pendulum ei jinish gulo electricity theke questions esche again light focal length calculate kora so you can see that for a non science background student ba je hoyto touch e nei tar pokkhe kintu ei dhoroner questions attempt kora difficult hoye jete pare coming to polity I have already said geography and related to environment geography again crops minerals physiography and rivers hydroelectric power plants names of them is very very important state related as I have said state related schemes status schemes ebar khub important hoye geche jeta er age kono din dekha jayni je there were around 3 to 4 questions which were related to the state schemes apart from that current affairs I have already said that current affairs they were pretty simple going by the conventional areas khub unconventional jayga theke koreni ha ek du bochor age jemon kichu general knowledge related question koreche jemon the movie Padman is based on the life of which person erokom kichu general knowledge je gulo the exactly ek bochor age hoyni but eigulo general trivia thake amader mathay eigulo pore thaki amra English again I have already said and quantum reasoning also I have already discussed we're coming to a few specific questions which I have picked up to see to show you like how they are different jemon dekho ei je titles based question who is known as Sheri Bangal ei dhoroner questions kintu generally ora jiggesh kore this is a trend but ora generally Ram Mohan Roy Vidyasagar ei dhoroner khub popular ebong khub যেগুলো দে আর ভেরি ওয়েল নোন কোয়েশ্চেন্স লাইক হু ইজ আ ট্রেডিশনাল মডার্নাইজার এই ধরনের কিছু কোয়েশ্চেন্স ফাদার অফ প্রেস লিবারেটর অফ প্রেস এই ধরনের
জিজ্ঞেস করে শেরি বাঙ্গাল, এই ক্ষেত্রে কিন্তু ইউ হ্যাভ টু গো বাই ইন্টেলিজেন্ট গেসিং। ফার্স্ট হচ্ছে হাজি মোহাম্মদ মহসিন, হি ওয়াজ আ ফিলান্থ্রোপিস্ট, সেটা যদি আমরা কেউ না জেনে থাকো, ওনার নামে কলেজ হসপিটালস উনি এগুলো বানিয়েছিলেন। সো এটা তোমাকে কিভাবে, তোমাকে এলিমিনেশনের মাধ্যমে যেতে হবে। মৌলানা আবুল কালাম আজাদ ওয়াজ নট রিয়েলি দ্যাট মাচ রিলেটেড টু বেঙ্গল, সো অপশন সিটা প্রথমেই বাদ হয়ে যাবে। নবাব সালিমুল্লাহ ওয়াজ হি ওয়াজ ওয়ান অফ দ্য ফাউন্ডার্স অফ দ্য মুসলিম লীগ, সো ইটস আনলাইকলি দ্যাট হি উইল বি কল্ড দ্য শের ই বাঙ্গাল। মোহাম্মদ হাজি মহসিন, এবার পড়ে থাকে হাজি মহসিনের নাম যদি কেউ না শুনে থাকো, অ্যান্ড ফজলুল হক, ফজলুল হক ওয়াজ এন ইম্পর্টেন্ট পলিটিক্যাল লিডার, আর হাজি মোহাম্মদ মহসিন ওয়াজ এন ফিলান্থ্রোপিস্ট। সেই দিক দিয়ে দেখতে গেলে উই ক্যান গো বাই দ্য গেসিং টেকনিক, সি আর ডি টা এলিমিনেট করে দিতে পারলে এ আর বি এর মধ্যে ফজলুল হকের নাম কিন্তু আমরা হিস্ট্রিতে পড়েছি, মডার্ন হিস্ট্রিতে, তো সেই জন্য ফজলুল হক উইল বি দ্য রাইট আনসার। তো এই ধরনের কোয়েশ্চেন এর কিন্তু একটা, সো ইন দিস সেশন বেসিক্যালি উই আর নট ওনলি গোয়িং উইথ দ্য ট্রেন্ডস, উই উইল অলসো শো ইউ হাউ ইউ ক্যান অ্যাটেম্পট কোয়েশ্চেন বাই ইন্টেলিজেন্ট গেসিং। সো এই ধরনের কোয়েশ্চেন এক্সাক্টলি যদি তোমার মনে নাও থাকে, তুমি গেস করে এটা করতে পারো। Next, coming to the school, schools of historiography. The Subaltern School of Historiography was spearheaded by Shahid Amin, Ranojit Guha, Partho Chatterjee, Gautam Bhadra. Now, Partho Chatterjee and Ranojit Guha both are subaltern historians. I am not sure of Gautam Bhadra, maybe he is also a subaltern historian. Eibar kintu ek hote pare je subaltern school tar byaparei jane na kono student, kono aspirant. সেক্ষেত্রে আমার মনে হয় তার এই মানে চারটে নামই তার কাছে গ্রিক এন্ড ল্যাটিনের মতন শোনাবে। ইন দ্যাট কেস ইউ জাস্ট হ্যাভ টু ইগনোর, লিভ দ্য কোয়েশ্চেন। আর সেকেন্ড কেস হচ্ছে ইউ নো হোয়াট ইজ সাবঅল্টার্ন স্কুল অপশনাল যে পড়েছো, বাট ইউ আর কনফিউজড বিটুইন রণজিৎ গুহা অ্যান্ড পার্থ চ্যাটার্জি। সো রণজিৎ গুহা জেনারেলি যেহেতু একটু আগে, পার্থ চ্যাটার্জি অনেক বেশি রিসেন্ট, ইন দ্যাট কেস ইউ হ্যাভ টু গো বাই ইন্টেলিজেন্ট গেসিং। তোমার যদি বি সি ডি এর মধ্যে কনফিউশন থাকে বা বি আর সি এর মধ্যে, ইউ হ্যাভ টু জাস্ট গো বাই ইন্টেলিজেন্ট গেসিং, এবং সেটা ভুল হওয়ার চান্স আছে, বাট উই ক্যান ট্রাই আর লাক। যদি তুমি সাবঅল্টার্ন মানেটা জানো, সাবঅল্টার্ন স্কুল কি বলে আর এদের নাম মোটামুটি শুনে থাকো, তবেই এটা করা যায়। কিন্তু তুমি যদি না শুনে থাকো এদের নাম, তাহলে নেভার এভার গো ফর সাচ কোয়েশ্চেন্স, ইউ মাইট মেক আ মিস্টেক, দেয়ার ইজ এ হেভি চান্স। একদম চারটে অপশনে আমার ইকুয়াল লাইকলি প্রবাবিলিটি আমি একদম জানি না, সেক্ষেত্রে কিন্তু ইটস বেটার, ইটস সাজেস্টেড নট টু গো ফর দ্যাট কোয়েশ্চেন। কামিং টু দ্য নেক্সট, দিস ইজ আগেন বেসড অন নভেলস, অ্যাজ আই সেড, যে ইন্ডিয়ান হিস্ট্রির রেভলিউশনারি ন্যাশনালিজম বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট যে পার্টটা, সেখানে কালচারাল পার্ট, ওই সময়কার গান, ওই সময়কার নভেলস, এই এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এটা কিন্তু আগেও ইম্পর্টেন্ট ছিল, এবারে আবার সেই ট্রেন্ডটা দেখা যাচ্ছে। ফর এক্সাম্পল, আচ্ছা এই স্কুল অফ হিস্টোরিওগ্রাফি নিয়ে কিন্তু আরেকটাও কোয়েশ্চেন এসেছিল আলিগড় স্কুল নিয়ে, ওই কোয়েশ্চেনটাতে আই থিঙ্ক ওই কোয়েশ্চেনটাও তুমি ইন্টেলিজেন্ট গেসিং দিয়ে করতে পারো। তো যেমন ওখানে একটাই নাম ছিল যেগুলো, সেটা শুনে একটু অন্যরকম লাগে, যেমন অনিল শীল, হি বিলংস টু দ্য কেমব্রিজ স্কুল অফ হিস্টোরিয়ান্স, এটা যদি নাও জেনে থাকো তাও ওটা গেস করে করা যায়। তবে আগেন আই সেড যে আলিগড় স্কুলের ব্যাপারে একটা বেসিক আইডিয়া থাকা উচিত, না হলে ওই ধরনের কোয়েশ্চেন অ্যাটেম্পট করতে যেও না। নেক্সট, আগেন উইচ নভেলস দ্য কালচারাল পার্ট অফ ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, লাইক শ্রীকান্ত, পথের দাবি, পল্লী সমাজ, নান অফ দি অ্যাবাভ। এবার এক্ষেত্রে আই থিঙ্ক পথের দাবি ইউ ক্যান গো ফর দি আনসার, কিভাবে চুজ করবে, তোমার যদি একদম কোনো আইডিয়া না থাকে তাহলে আবার এই ধরনের কোয়েশ্চেন ইউ শুড ইগনোর, এগুলো ছেড়ে দেওয়াই ভালো। শ্রীকান্ত will not deal with revolutionary movement vividly, সেটা একটা হতে পারে, শ্রীকান্তর নাম অনেকেই শুনেছো, এবং পল্লী সমাজ would be with dealing with village lives etc. তো এইভাবে তুমি গেস করে করতে পারো, আগেন কিছু না জানলে এই ধরনের কোয়েশ্চেন ছেড়ে দেওয়াই বেটার। এবার সায়েন্স এন্ড টেকনোলজি থেকে আমরা যদি কিছু কোয়েশ্চেনের দিকে যাই, দেখো বাইনারি ইকুইভ্যালেন্ট অফ আ ডেসিমাল নাম্বার, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু WBPSC তে নতুন, এই ধরনের কোয়েশ্চেন তো জিজ্ঞেস করে না, দে আর রিলেটেড টু কম্পিউটার সায়েন্স, এইগুলো ইটস নট ডুয়েবল, এগুলো জেনারেল স্টুডেন্টের পক্ষে কিন্তু করা একটু ডিফিকাল্ট। ইন দ্যাট কেস ইটস অলওয়েজ এক্সপেক্টেড দ্যাট ইউ লিভ দ্য কোয়েশ্চেন, নইলে কিন্তু মানে আন্তাবড়ি একটা মার্ক করে দিলে কিন্তু ভুল হওয়ার চান্স অনেক বেশি, সেক্ষেত্রে শুধু শুধু নেগেটিভ মার্কিং হবে।
আচ্ছা, পার্সিভিয়ারেন্স রোভার ওয়াজ সাকসেসফুলি ল্যান্ডেড বাই নাসা অন দ্য সার্ফেস অফ পার্সিভিয়ারেন্স রোভার, কিন্তু দু তিন বছরের লাস্ট দু তিন বছরের নিউজে ছিল। তো এমন না যে স্ট্রিক্ট আমি লাস্ট এক বছরের লাস্ট 6 মাসেরটা পড়ে গেলাম আর আমার কারেন্ট অ্যাফেয়ার্স 25-25 পেয়ে যাব। দে আর ট্রাইং টু, দেয়ার ইজ আ দেয়ার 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 ইজ আ থিং, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওরকম ফিক্সড 6 মাসটা পড়লাম আর তার মধ্যেই কমন পেয়ে গেলাম, ওই একটা ট্রেন্ড যেটা WBPSC ছিল সেটা থেকে ওরা সরে আসছে, কমিশন সেটা থেকে সরে আসতে চাইছে। এন্ড দ্যাট ইজ ওয়াই দে আর গোয়িং ফর কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো লাস্ট দু তিন ইম্পর্টেন্ট সিগনিফিকেন্ট যেগুলো সবাই শুনেছে, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম যেগুলো লাস্ট দু তিন বছর আগে নিউজে ছিল। ইটস নট অনলি রিলেটেড টু ওয়ান ইয়ার, ওয়ান স্পেসিফিক ইয়ার, অর আমরা জেনারেলি প্রিলিমসে যেটা করি 6 মান্থস একটা পড়ে চলে গেলাম, সেরকম ব্যাপারটা নয়। কিন্তু সো দিস ইজ অ্যাবাউট the perseverance rover, eglo when we took classes when at diadmi tokhon current affairs e eglo sob cover kore dewa hoychilo science and technology portion e, to jara amader students tara jene thakbe eglo amader yete cover kore dewa hoychilo. You must have seen all those people who are part of the diadmi current affairs batch in your science and technology ppt, the perseverance rover and all these things were covered. আচ্ছা, নেক্সট সায়েন্স এন্ড টেকনোলজিতে স্পেকট্রাম অফ কালার এন্ড কম্প্যাক্ট ডিস্ক, এইগুলো টিপিক্যাল সায়েন্স এর কোয়েশ্চেন্স ফ্রম দ্য চ্যাপ্টার। আই হ্যাভ টেকেন স্পেসিফিক কোয়েশ্চেন্স, কয়েকটা কোয়েশ্চেন্স, নট অল। সো এগুলো কিভাবে হয়, এগুলো আবার স্ট্যান্ডার্ড ফিজিক্স এর কোয়েশ্চেন্স, যদি আইডিয়া থাকে করো, যদি আইডিয়া না থাকে তাহলে করো না, ইটস বেটার টু ইগনোর ইট। কামিং টু পলিটি, পলিটিতে আবার সেই ইলেকশন কমিশন, অ্যাজ আই হ্যাভ সেড, ভোটিং এজ, এবং এইগুলো এই কোয়েশ্চেন গুলো কিন্তু ওদের ভীষণ, এগুলো কিন্তু রিপিট হচ্ছে, ভোটিং এজ, ইলেকশন কমিশন, এবং যারা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন করবে তারা কিন্তু এই কোয়েশ্চেন গুলো ইজিলি অ্যাটেম্পট করতে পারবে, প্রিলিমসেও দিচ্ছে মেন্সেও দিচ্ছে, ভোটিং এজ কত, ফান্ডামেন্টাল রাইটস থেকে কোয়েশ্চেন আসছে, এবং খুব সিম্পল কোয়েশ্চেন, আর্টিকেল 18 ডিলস উইথ হোয়াট, খুব সিম্পল কোয়েশ্চেন, ইলেকশন কমিশন ইজ কনস্ট্রাক্টেড বাই হুম। ভাষা কিন্তু একটু কনফিউজিং পিএসসির, বাট তোমার আন্ডারস্ট্যান্ডিং থেকে কিন্তু তুমি যা পড়েছো সেটা করবে, খুব বেশি ভাষার উপর জোর দিতে যাবে না। ইলেকশন কমিশন ইজ কনস্ট্রাক্টেড এরকম শুনে অনেকে কনফিউজ হয়ে যাবে, কিন্তু হওয়ার দরকার নেই। নেক্সট ভোটিং এজ, এটাও আবার অ্যামেন্ডমেন্টস, শেডিউলস, আর্টিকেলস, পাথস, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো শুধু মেন্স এর জন্য না, প্রিলিমস এর জন্য ওভার দি ইয়ার্স ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আগেন অ্যাজ আই হ্যাভ সেড, ওরা লোকাল গভর্নমেন্ট থেকে কোনো কোয়েশ্চেন দেয়নি, ইউনিয়ন টেরিটরিজ এই সব চ্যাপ্টার থেকে কোনো কোয়েশ্চেন দেয়নি, দেন ডিফেকশনস এই চ্যাপ্টার গুলো সেন্টার স্টেট রিলেশনস থেকে কোয়েশ্চেন দিয়েছে যদিও, কিন্তু বাকি এরিয়াস, ডাইরেক্টিভ প্রিন্সিপালস, মেকিং অফ দ্য কনস্টিটিউশন যেটা ওদের খুব ফেভারিট এরিয়া, ওরা মেকিং অফ দ্য কনস্টিটিউশন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে কজন মেম্বার্স ছিল, কে কটা ভোট করেছিল, কিভাবে ভোটিং হয়েছিল, এই জিনিসগুলো কিন্তু এবারে দেয়নি, কে কোন কমিটির মেম্বার ছিল, কে ফ্ল্যাগ কমিটির মেম্বার, কে বিজনেস অ্যাডভাইজরি কমিটির মেম্বার ছিল, এই ট্রেন্ডটা কিন্তু এবার পিএসসি ডিভিয়েট করেছে এখান থেকে। আর দ্য হিস্টোরিক্যাল আন্ডারপিনিংস অফ দ্য কনস্টিটিউশন যেটা ওদের আর একটা খুব ফেভারিট এরিয়া, চার্টার অ্যাক্ট অফ 1813, তারপর পিটস ইন্ডিয়া অ্যাক্টে কি হয়েছিল, 1935 এর অ্যাক্টে কবে কি তৈরি হয়েছিল, কোনটাতে ফেডারেল কোর্ট তৈরি হয়েছিল, এটা ওদের খুব ফেভারিট এরিয়া পিএসসি, বাট দে হ্যাভ ডিভিয়েটেড ফ্রম দিস ট্রেন্ড দিস ইয়ার। সো তার মানে যে এই নয় যে এটা নেক্সট ইয়ার ইম্পর্টেন্ট হবে না, কনস্টিটিউশন লক্ষ্মীকান্ত ইজ ইম্পর্টেন্ট কভার টু কভার, লক্ষ্মীকান্ত যদি ফুল কভার করে না যাও তাহলে ওরকম ভাবে গ্যারান্টি দেওয়া যায় না দ্যাট ইউ উইল গেট কোয়েশ্চেন্স কমন। There is a মানে স্টুডেন্টদের মধ্যে একটা লক্ষ্মীকান্ত রিলেটেড অ্যালার্জি আছে যে কয়েকটা সিলেক্টেড সিলেক্টেড জিনিস করবো এবং WBPSC তে হয়ে যাবে, বাট ইফ ইউ ক্যান সি যদি প্রিলিমসে হয়েও যায় মেন্সে গিয়ে আটকে যাবে, বিকজ আন এন্টায়ার পেপার ইজ ডেডিকেটেড টু কনস্টিটিউশন অ্যান্ড পলিটি, সরি কনস্টিটিউশন পলিটি অ্যান্ড ইয়োর ইকোনমি। নেক্সট আর একটাও কোয়েশ্চেন ছিল কিছু অ্যাক্টস রিলেটেড, লাস্ট ইয়ার বোধহয় অ্যাটমিক এনার্জি কমিশন কোন অ্যাক্টে তৈরি হয়েছিল সেটা দিয়েছিল, এবারে হিউম্যান রাইটস অ্যাক্ট দিয়েছে, তো সালটা খুব ইম্পর্টেন্ট, কবে কোন অ্যাক্ট তৈরি হয়েছে এটাও ইম্পর্টেন্ট। ওকে,
মুভিং অন ইকোনমি কোয়েশ্চনস ওয়ার ভেরি ভেরি সিম্পল, একদম ডুয়েবল, কিন্তু এই প্রিলিমস এর ইকোনমি দিয়ে জাজ করতে যেও না। এবারে ইকোনমি পোর্শনটা একদম ইজি ছিল, যেমন দিয়েছিল উইচ অফ দ্য ফলোয়িং ইজ এ ডাইরেক্ট ট্যাক্স বা ইন্ডাস্ট্রিয়াল পলিসি ইয়ার, অ্যাজ ইউ ক্যান সি ইন দ্য স্ক্রিন। কিন্তু ইকোনমি পোর্শনটা অনেকেরই যেটা ভয়ের একটা এরিয়া, যে খুব কনসেপচুয়াল ব্যাংকিং থেকে খুব কনসেপচুয়াল কিছু কোয়েশ্চেন দিয়ে দিলে কিন্তু পারবো না বা কিছু, সেই জায়গা থেকে এবারে অনেকটাই সেফ, যদিও ওয়েটেজ খুব কম ছিল ইকোনমির, বাট ইট ওয়াজ ডুয়েবল। কিন্তু আগেন দিস ইজ, যদি ইকোনমিটাকে টোটালি ইগনোর করো দেন দিট উইল বি আ প্রবলেম ফর ইউর মেন্স। এখানে ওয়েটেজ এত কম মানে কিন্তু মেন্সে একটা ফুল 100 marks থাকবে ইকোনমি, অ্যান্ড এনিথিং ক্যান কাম আন্ডার ইট। তো সেই জন্য ইকোনমি ইগনোর করা যাবে না। ইকোনমির কোয়েশ্চেন এবার ইজি ছিল, নট নেসেসারি, অনেক সময় স্ট্যাটিস্টিক্যাল ফিগার্স কোট করেও দিয়ে দেয়। আচ্ছা, স্টেট রিলেটেড, অ্যাজ আই হ্যাভ সেড, প্রপোর্শন অফ ইন্স্যুরেন্স স্টেট স্কিমস রিলেটেড কোয়েশ্চেন ছিল, অ্যাজ আই হ্যাভ সেড, কন্যাশ্রী, সবুজ সাথী, তারপর স্বাস্থ্যসাথী স্কিম, এই এই ধরনের কোয়েশ্চেন গুলো ছিল, যেখানে জেনারেলি কোনোদিন স্কিমস রিলেটেড কোয়েশ্চেন এত ডিটেলস এ আসে না। এখানে যেমন দেখো, প্রপোর্শন অফ দ্য ইন্স্যুরেন্স প্রিমিয়াম ওয়াজ পেয়েবল ফর দ্য স্বাস্থ্যসাথী স্কিম, সো এখানেও তোমাকে স্কিমস গুলো একটু ডিটেইলে প্রভিশনস গুলো জেনে যেতে হবে, যে হোয়াট ইজ দ্য মেইন প্রভিশনস অফ দ্য স্কিম। আমরা অনেক সময় সেন্ট্রাল গভর্নমেন্টের বা যেগুলো সেন্টার স্টেট স্কিম সেগুলোর উপর জোর দিই, স্টেট এক্সক্লুসিভলি স্টেট গভর্নমেন্ট স্কিমস গুলো অনেক সময় ইগনোর করে যাই, বাট এবারের পেপারটা দেখলে বোঝা যাচ্ছে দ্যাট উই ক্যানট ইগনোর সাচ কাইন্ড অফ স্কিমস, এবং ইন ডিটেলস অল দিস ওয়ার অলসো কভার্ড ইন আওয়ার ক্লাসেস, লাইক সার্টেন স্কিমস ওয়ার কভার্ড, তাদের কি বেসিক প্রভিশনস। দেখো, ফ্যামিলি ইনকাম সিলিং ফর কন্যাশ্রী স্কিম ইজ নট অ্যাপ্লিকেবল। এখানে তিনটেই কিন্তু এক্সট্রিম কেস, ফিজিক্যালি চ্যালেঞ্জড, ইনমেট অফ আ জুভেনাইল জাস্টিস হোম, অ্যান্ড গার্ল হ্যাজ লস্ট বোথ প্যারেন্টস। এখানে কিন্তু তিনটেই এক্সট্রিম কেস, তো সেক্ষেত্রে উই ক্যান গো উইথ দ্য অপশন অল অফ দি অ্যাবাভ। মানে এটা তোমাকে একটু গেস করে করতে হবে, এক্স্যাক্টলি প্রত্যেকটা স্কিমের তুমি প্রভিশনস বা সবকিছু মনে রাখতে পারবে না, ইটস নট পসিবল, সেক্ষেত্রে তোমাকে একটুখানি গেস করতে হবে। নেক্সট, কামিং টু কারেন্ট অ্যাফেয়ার্স, চিফ গেস্ট অফ রিপাবলিক ডে, এইটা ওদের পেটেন্ট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা ওরা মানে এভরি অল্টারনেট ইয়ার বা মানে অনেকবার জিজ্ঞেস করেছে, চিফ গেস্ট অফ রিপাবলিক ডে। এই বছর যেহেতু কোভিড হয়েছে তা সেই জন্য মানে অত এই এই খবরগুলো আমরা অনেক সময় রাখি না, যেহেতু রিপাবলিক ডে এবারে মোস্টলি অত হয়তো ভ্যালোরের সাথে হয়নি, ইয়ে হয়নি, কারণ কোভিড ছিল, লকডাউন ছিল, এই ছিল, ওই ছিল, তো জেনারেলি আমরা এগুলো ইগনোর করে যাই সেই জন্য। বাট এগুলো যে কোনো স্ট্যান্ডার্ড কারেন্ট অ্যাফেয়ার্স ইয়েতেই থাকে। আচ্ছা, ক্যাপ্টেন অফ দ্য মেন্স হকি টিম ফর টোকিও অলিম্পিক্স, অ্যাজ আই হ্যাভ অলরেডি সেড, দে স্পোর্টস রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটার একটা খুব ইম্পর্টেন্স দেখা গেছে, তিনটে চারটে কোয়েশ্চেন, অ্যান্ড এই তিন চারটে কোয়েশ্চেন অনেক সময় মেক অর ব্রেক সিনারিও হয়ে যায়। মানে অনেক সময় আমরা স্পোর্টসটাকে ভালো লাগছে না টোটালি ইগনোর করে যাই, অ্যান্ড উই ইদার গো ক্রস দ্য বর্ডার অর উই আর লেফট বিহাইন্ড বিকজ অফ দিস থ্রি ফোর কোয়েশ্চেন, সো ইউ ক্যান নেভার জাজ। তো যতই পড়তে খারাপ লাগুক বেসিকটুকু, দেখো বেসিক কোয়েশ্চেন দিচ্ছে, খুব হাই ফাই দিচ্ছে না, কিন্তু এখন বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স বা ওইরকম একদম এশিয়ান বক্সিং বা এরকম অদ্ভুত অদ্ভুত কিছু দিচ্ছে না, কিন্তু বেসিক দিচ্ছে। টোকিও অলিম্পিক্স নিয়ে দেয়ার ওয়ার লটস অফ নিউজ, প্রচুর ভারত সোনা জিতেছে, সো ইট ওয়াজ ভেরি ভেরি মাচ ইন নিউজ। আবার টোকিও অলিম্পিক্স যখন হয়ে গেছে নিশ্চয়ই প্রিকোশন পেপার এবার ছাপা হয়ে গেছে, টোকিও অলিম্পিক্স নিয়ে খোঁজখবর রেখে কাজ নেই, এইটাও কিন্তু চলবে না। ইউ নেভার নো যে কোয়েশ্চেন কখন ওরা কোয়েশ্চেন বানাচ্ছে কি করছে, সো ইউ হ্যাভ টু বি, মানে বেসিক্যালি যেটা ওরা চাইছে দ্যাট ইউ হ্যাভ টু বি ভেরি থরো উইথ ইউর নিউজ পেপার, ওই শেষে একটা কম্পাইলেশন পড়ে অবজেক্টিভলি একটা প্রচন্ড মেকানিক্যালি পড়ে চলে গেলাম, তাহলে হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাটেম্পট করা ডিফিকাল্ট হয়ে যাবে। সো ইউ হ্যাভ টু বি ভেরি থরো উইথ ইউর নিউজ পেপার, অন্তত একটা নিউজ পেপারের বেসিক কিছু নিউজ মানে রেগুলারলি ইউ হ্যাভ টু ফলো। লার্জেস্ট আইটি কোম্পানি ইন ইন্ডিয়া, এটা রেভিনিউ টার্মসেই মোস্ট প্রবলি বলেছে, তো এই ধরনের কোয়েশ্চেন তুমি গেস করে করতে পারো বা গেস না করলে, আমরা অনেক সময় টেক মাহিন্দ্রা এইচসিএলটা হয়তো
wipe out kore dewa jay, you are stuck between Wipro and TCS. There is high chance that you make a mistake. But there is also 50% chance that you go for the correct. Confident thakle jete paro, otherwise jodi ekdom idea na thake. Largest kothatar moddheo ambiguity ache, ekhane revenue terms e largest naki number of employees term e largest konta ki setao ekto ambiguity ache. To আর যেহেতু এগুলো খুব স্ট্যান্ডার্ড ভাবে পাওয়া যায় না, ওই যে আমি আবার বললাম যে হয়তো কোন নিউজপেপার রিপোর্টে কখনো কোথাও একটা বেরিয়েছে, তো সেক্ষেত্রে উই ক্যান লিভ সাচ কোয়েশ্চনস অর ইউ ক্যান জাস্ট গেস। কামিং টু কোয়ান্ট এন্ড রিজনিং, যেমন দুমা ইজ রিলেটেড টু রাশিয়া, সো দিস ইজ দ্য নেম অফ দ্য পার্লামেন্ট, রাশিয়ান পার্লামেন্ট ইজ কল্ড দুমা। জেনারেলি এই ধরনের কোয়েশ্চন কিন্তু WBCS মেইনস এ দেয়, প্রিলিমস এই ধরনের কোয়েশ্চন দেখা যায় না। এখানে দে আর নট অনলি টেস্টিং ইয়ার রিজনিং, they are also testing your general knowledge. Na janle Bhutan Afghanistan ta baad diye deya jay, Greece or Germany naam ta shune dekho German shonachhe na, she khetre kintu tumi Greece option ta mark korte paro. Egulo kintu guessing korei korte hobe, because Bhutan Afghanistan er naam erokom hobe na, mane howar chances kom. Germany shathe German jis pronunciation hoy jemon Stuttgart or something erokom ekta oder ekta typical pronunciation hoy, সেরকম টিপিক্যাল একটা নাম হয়, সেই ধরনের নাম কিন্তু এটা নয়, ইউ ক্যান গো ফর গ্রিস। আবার দেখো এখানে সেট অফ কোয়েশ্চনস যেটা সেম অ্যানালজিটা ফলো করে, দিস ইজ अगेन আ নিউ ট্রেন্ড, দিস ইজ আ নিউ ট্রেন্ড ইন WBPSC প্রিলিমস, WBCS প্রিলিমস, যেখানে ওরা জেনারেলি কিন্তু নাম্বার সিরিজ করতে দেয়, আলফা নিউমেরিক সিরিজ করতে দেয়, বা কোনো তিনটে সেন্টেন্স দিয়ে দেয়, তাদের মানে বার করতে দেয়, কোন কোন ওয়ার্ডটার মানে কি একটা কোডেড ফর্মে দিয়ে দেয় সেন্টেন্স, সেটার মানে বার করতে দেয়। এই ধরনের প্যাটার্ন অ্যানালিসিস জেনারেলি দেয় না, দিস ইজ মোর অফ আ মেইনস থিং, বাট এইবারে যখন দিয়েছে তার মানে রিজনিং এর কোনো পোর্শনই বাদ দেওয়া যাবে না। নেক্সট অ্যাসারশন রিজনিং, কোন আর্গুমেন্টটা স্ট্রং কোন আর্গুমেন্টটা স্ট্রং নয়, এখানেও কিন্তু ইউ হ্যাভ টু ইউজ ইয়োর কমন সেন্স। এটা মানে এখানে দেখো ইট ইজ আ সাইন অফ ব্রিটিশ লেগেসি এন্ড শুড বি ক্যারিড ফরওয়ার্ড, এইটা যদি তুমি দেখো তাহলে ইটস আ সাইন অফ ব্রিটিশ লেগেসি, এইটা সেই জন্য আমাদেরকে এটা ক্যারি ফরওয়ার্ড করতে হবে, এই লজিকটা ইজ নট ভেরি ইটস নট ভেরি কনভিনসিং। তো তুমি টুটা বাদ দিয়ে যেতে পারো, টুটা বাদ দিয়ে গেলে পড়ে থাকে ওয়ান এন্ড থ্রি, সেক্ষেত্রে ইউ ক্যান গো লাইক দ্যাট। তো তোমাকে এটা একটু মানে ভেবে দেখতে হবে, কোনো কোনো যদি খুব অ্যাবসার্ড একটা লজিক, খুব এক্সট্রিমলি পজিটিভ এক্সট্রিমলি নেগেটিভ একটা কোনো লজিক থাকে, মোস্ট অফ দ্য কেসেস ইট ইজ নট করেক্ট, মোস্ট অফ দ্য কেসেস। আগেন হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে কোয়েশ্চেন এসছে, খুব ইজি কোয়েশ্চেন কিন্তু এসছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স ইজ নট আ চ্যাপ্টার যেটা জেনারেলি প্রিলিমসে কোয়েশ্চেন আসে, বাট এসছে। এবার প্রিলিমসে মোস্টলি পার্সেন্টেজ, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট বা প্রফিট অ্যান্ড লস, এই এরিয়া থেকেই মেইনলি দেয়, এই এরিয়াগুলো থেকে, সিম্পল সিম্পলিফিকেশনস এইগুলো থেকে। বাট এবারে দিয়েছে যখন দেন মেনসুরেশন থেকেও সিম্পল কোয়েশনস আসে, এবারে যখন দিয়েছে তার মানে নাথিং ইন অ্যারিথমেটিক ক্যান বি অ্যাকচুয়ালি ইগনোর্ড, সো ইউ হ্যাভ টু হ্যাভ আ গুড গ্রিপ। আর এমনিও তোমাকে যারা মানে শুধু প্রিলিমস দিয়ে তো তুমি বসে যাবে না, তোমাকে মেইনস এর জন্য প্রিপেয়ার করতেই হবে, সো ম্যাথস তো তোমাকে ভালো করে করতেই হবে, ম্যাথস মেইনস এ মানে যথেষ্ট হাই লেভেলের আসে। And coming to this proposition related questions, this is again a new trend. Which is the correct option? All students are not genius. It is correct option. This is again a new trend. Syllogism e trend theke kintu ra baire chole jacche, syllogism dicche na, Venn diagrams dey ni ebare. So this is overall okay. Now I will focus on some questions that we had. These are only 3-4 questions that we had done, so from our notes. আচ্ছা, বিফোর দ্যাট প্লিজ টেল মি, কারোর কোনো প্রশ্ন আছে? কারোর কোনো প্রশ্ন আছে? ইউ হ্যাভ এনি এনিথিং, এনি ওপিনিয়ন, এনিথিং টু সে, ইউ ক্যান প্লিজ আনমিউট ইয়োরসেলভস এন্ড সে। ইউ ক্যান আনমিউট ইয়োরসেলভস এন্ড সে। আচ্ছা, কারোর কোনো ওপিনিয়ন নেই? আচ্ছা, তোমাদেরও কি পেপারটা দিয়ে হোয়াট ওয়াজ ইয়োর ওপিনিয়ন? আচ্ছা, কার তোমাদের কি ওপিনিয়ন পেপারটা দিয়ে? কার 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 এটা ফার্স্ট টাইম? সবারই কি এটা ফার্স্ট টাইম?
তোমাদের তোমাদের কি মনে হয়েছে যে এবারের পেপার কি আগের বারের থেকে শক্ত হয়েছে না সোজা হয়েছে, নাকি একই লেভেলের ছিল? What is your opinion? You can unmute yourselves. Achha. It was easier. Asif. Rajdeep bolche tough. Achha, achha. Asif, Rajdeep er tough kon portion ta legeche? Ar Asif er kon portion ta easy legeche? Like last year kon portion ta mone hoychilo je difficult ar ebare shetar theke PSC onek deviate kore onek easy kore diyeche. Science part was tough, okay, Rajdeep. Yes, science part was tough because je jayga gulo amra generally focus kore thaki biology and chemistry, most non-science students tara kintu eta shei jaygate tara ebar ar edge ta pelo na. And what about Asif? Kon jaygate tomar mone hoyeche je ebar easy koreche dilute koreche? Acha, science ta tomar mone hoyeche dilute koreche. Okay, hote pare this is পার্সোনাল ওপিনিয়ন, কারোর সায়েন্সটা লাগতেই পারে, যার ফিজিক্স এই এরিয়া গুলো স্ট্রং তার ইজি লেগেছে। আর এছাড়া আর কোন এরিয়া, এছাড়া আর কোন এরিয়া কারো শক্ত বা স্পেসিফিক্যালি শক্ত বা সোজা লেগেছে, নাকি মনে হয়েছে যে একই স্ট্যান্ডার্ড? ওকে, আচ্ছা, now I will just focus on some areas where we have actually, this is in this PPT we could not include a lot, but actually tumi jodi dekho history, all the questions, almost maximum questions were, I would say 95% questions were covered in the current affairs. Ekta duto hoyto offbeat jemon oi jeigulo ami bollam newspaper Indian Express explained page theke Shiva schools office, I'm not sure schools ta cover kora hoychilo kina, but I think 95 to 98% was covered in the history batch. Same with geography, tumi dekhte pachho ei sob West Bengal rivers, Indian rivers, Palar Vikramshila Vihara, ei gulo somostoi cover kore dewa hoychilo in your history classes. Similarly, coming to your current affairs, I already bole diyechi this rover, Perseverance rover cover korachi hoyechilo. Then we had schemes, state central government schemes, kichu flagship schemes like Startup India, Stand Up India, tarpor Smart City, Namami Gange, egulo somostoi cover kore dewa hoyechilo. West Bengal schemes, Konnashri, jegulo flagship scheme, Shobuj Sathi, egulo cover kora hoyechilo. এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স এ নোবেল প্রাইজ উইনার, মানে আ লট অফ ইট ওয়াজ কভারড ইন দ্য, ইভেন কোভিড রিলেটেড, যে কোভিডটা কোন ভাইরাস, আই থিঙ্ক সেটাও সায়েন্স এন্ড টেকনোলজিতে কভার করে দেওয়া হয়েছিল। আমি তোমাদেরকে আরএনএ আর ডিএনএ ভ্যাকসিনের ডিফারেন্স এগুলো সব বুঝিয়েছিলাম। সো অ্যাজ ইউ ক্যান সি দ্যাট দোজ হু হ্যাভ অ্যাটেন্ডেড দোজ লেকচার্স, যে যারা ডায়াডমির কারেন্ট অ্যাফেয়ার্স আর হিস্ট্রি জিওগ্রাফি যে তিনটে সাবজেক্ট তোমাদের ক্লাস নেওয়া হয়েছিল, সেখানে যারা করেছো ক্লাস করেছো, দিস পেপার ওয়াজ ডুয়েবল উইথ ইউ। অ্যাপার্ট ফ্রম দ্যাট ম্যাথস এন্ড অল সেগুলো তোমরা নিজেদের মতন করে করেছো, বাট হিস্ট্রি জিওগ্রাফি অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স এর পোর্শনস গুলো যেগুলো যারা ক্লাসেস করেছে তারা কিন্তু অনেকটাই পেরেছে এবং তারা ভালো মতোই পারবে, আই এম শিওর, ইফ ইউ হ্যাভ রিভাইজড দোজ প্রপারলি। সো দিস ইজ অল অ্যাবাউট the trend analysis. Now do you have any questions? Acha, karur kono questions nei, you can type your questions. So amra ebar, the million dollar question will come, je cut off tahale koto hote pare. Dekho amra cut off, ami prothomei bole dichi session er je cut off analysis is not our work, that PSC will decide. But I think jara 115 er opore paccho tader amar mone hoy mains er preparation start kore dewa uchit, karon dekho ultimately to tumi mains clear koro ki na koro, that's not, আমি কিন্তু বলছি না যে 115 কাট অফ হবে, লাস্ট ইয়ার কাট অফ ওয়াজ 127,
বাট তার মানে কি এবারে আগের বার 127 উঠেছিল, এইবারে 130 উঠবে কি 40 উঠবে, এটা ভেবে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো? আবার গত আগামী বছর প্রিলিমস এর 15 দিন 1 মাস আগে বই খুলবো? দ্যাটস নট দ্য ওয়ে টু গো অ্যাবাউট। ইফ দ্যাট ইজ ইউর অ্যাপ্রোচ, দেন ইউ হ্যাভ টু ইমিডিয়েটলি চেঞ্জ ইট টু ক্র্যাক দিস এক্সাম। কারণ দেখো এই অগস্টে, এবার অলরেডি প্রিলিমস অগস্টে হলো, যারা মেন্স ক্লিয়ার করবে এখন যারা কাট অফ নিয়ে বসে আছো, হবে কি হবে না, বর্ডার লাইন 120 পাচ্ছি, জানি না কাট অফ নামবে কিনা, তাতে তো কোনো লাভ নেই। এই করতে করতে ধরো তোমার মেন্স হলো ডিসেম্বর কি জানুয়ারিতে, আমি জানি না কবে হবে, তা করতে করতে নেক্সট ইয়ার প্রিলিমস এসে যাবে, অ্যান্ড ইউ উইল সি দ্যাট ইউ আর স্ট্যান্ডিং এট দ্য সেম পজিশন। কোনো অবস্থার উন্নতি হয়নি, আবার সেই প্যানিক, আবার সেই অ্যাংজাইটি। সো তার থেকে বেটার দ্যাট উই স্টার্ট, কি হবে রেজাল্ট ইমেটিরিয়াল, ইরেসপেক্টিভ অফ দ্যাট। দিস ইজ ওয়ার মোস্ট পার্ট, অনেকেই প্রিলিমস ফার্স্ট অ্যাটেম্পটে সেকেন্ড অ্যাটেম্পটে দে ক্যানট ক্লিয়ার, বাট দিস ইজ ওয়ার ইয়োর অ্যাটিটিউড মেক্স আ ডিফারেন্স, মেক্স আ মার্ক, অ্যান্ড কেউ সাকসেসফুল হয় আর কারোর অ্যাটেম্পটস রিপিট হতে থাকে। সো আবার মেন্স ইজ লাইক তোমাকে মেন্সের জন্য প্রিপেয়ার করতেই হবে, মোস্ট এক্সটেন্সিভলি এক্সক্লুসিভ প্রিপারেশন হবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাকে, এবং তোমার মেন্স যখন রেডি থাকবে তখন তুমি জানবে, তখন তুমি দেখবে যে তোমার প্রিলিমসটা তোমার কাছে একদম কেক ওয়াকের মতো, অনেক ইজি প্রিলিমসটা, কারণ অলরেডি তোমার নলেজ বেসটা কিন্তু অনেক এক্সপ্যান্ড করে যাচ্ছে। তো আমি বলবো যে যদি কেউ 90ও পাও, ইটস মাই পার্সোনাল সাজেশন, যদি কেউ দেখো যে আমি 90 পাচ্ছি, কোনোভাবেই কাট অফ ক্লিয়ার হচ্ছে না, তারপরেও কিন্তু বসে থেকো না, ইউ স্টার্ট প্রিপেয়ারিং ফর মেন্স। দেখো মেন্সে এতগুলো এমসিকিউ পেপার, তারপর দুটো ইংলিশ বাংলা অপশনাল পেপার যারা এ গ্রুপ দিচ্ছ আর কি, তো এত কিছু নিয়ে মানে তখন কিন্তু একটা মানে অপশনাল ইজ ভেরি ডিফিকাল্ট। ইউ ক্যান স্টার্ট উইথ ইয়ার অপশনালস, যাদের যাদের দেখছো যে মানে অন্তত এই রেজাল্ট বেরোনোর মধ্যে ইউ স্টার্ট উইথ ইয়ার অপশনালস, অপশনালসটা কিন্তু কমপ্লিট করে রেখে দাও, বিকজ দ্যাট ইজ আ ভেরি ভেরি স্কোরিং এরিয়া। আর এখন বুঝতেই পারছো যে প্রিলিমসে কোন এরিয়া থেকে কোয়েশ্চেন আসবে, কি আসবে না আসবে। এবারে হয়তো যারা এইসব স্কুলস অফ হিস্টোরিওগ্রাফি, এনভায়রনমেন্টাল মুভমেন্টস এইসব থেকে কোয়েশ্চেন আছে, যাদের সোশ্যোলজি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স অপশনাল ছিল, তারা হয়তো বেটার পারলো। নেক্সট ইয়ার যে জিওগ্রাফি থেকে বা অ্যান্থ্রোপলজি থেকে কোনো কোয়েশ্চেন আসবে না, যেগুলো হয়তো টাচ করে বেরিয়ে যাবে এই ধরনের, সেখানে যে এই অপশনাল ছেলেমেয়েরা এজ পাবে না, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তো আসতেই পারে। ইন দ্যাট কেস উই হ্যাভ টু স্টার্ট আওয়ার প্রিপারেশন, অ্যান্ড ইন দ্যাট কেস আই থিঙ্ক ফর দ্য নেক্সট নেক্সট 1 মান্থ, যাদের অগস্ট, আজকে এখন অগস্ট, অগস্ট ফ্রম সেপ্টেম্বর, আই থিঙ্ক ফর দ্য নেক্সট 1 মান্থ অর 2 মান্থস ইউ শুড ফোকাস অন ইয়োর অপশনাল প্রিপারেশন। তার মধ্যে ওরা রেজাল্ট বার করে দিলে তারপর ইউ অ্যাকর্ডিংলি ইউ উইল প্ল্যান আউট, আর যাদের হবে না দেন অ্যাকর্ডিংলি ইউ উইল প্ল্যান আউট আ স্ট্র্যাটেজি, বাট নাও ইউ শুড কমপ্লিট ইয়োর অপশনালস অ্যান্ড অলসো 1 to 2 hours অফ ম্যাথস এভরি ডে। কারণ ম্যাথস আর রিজনিং কিন্তু ম্যাক্সিমাম লোকের আটকে যায়, মেন্সেও তো আটকে যাই, কারণ টাইম ম্যানেজমেন্ট বিকামস আ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর ইন মেন্স। তখন কিন্তু 100-200 অঙ্ক করতে হবে ইন 180 মিনিটস, আর অনেক সময় প্র্যাকটিস কম হয়ে গেলে কিন্তু সেটা কিন্তু হতে চায় না। সো দ্যাট ইজ ওয়ান এরিয়া। সেকেন্ড, এই এই দুটো করতে থাকো, দেন ইউ উইল ফলো, দেন ফ্রম নভেম্বর অনওয়ার্ডস ইউ ক্যান ডু ইয়ার হিস্ট্রি, ইউ ক্যান ডু ইয়ার জিওগ্রাফি, এইগুলো আর নিউজপেপার মাস্ট। সো দ্যাট শুড বি আওয়ার অ্যাপ্রোচ ফর দ্য নেক্সট কামিং 1-2 মান্থস। এবার মাঝখানে তোমার ডিভিয়েশনস হবে, পুজো, ফেস্টিভ্যালস, এই ওই তাই, তখন দেখবি তোমার অটোমেটিক্যালি অনেক ডিস্টার্বেন্স হবে, তাই ইটস বেটার টু স্টার্ট আর্লি। এছাড়াও তো ইউ ক্যান, ইউ হ্যাভ সিন লাইক হোয়াট ইজ, আই হ্যাভ থরোলি ডিসকাস যে হোয়াট আর দ্য এরিয়াজ দ্যাট ইউ হ্যাভ টু ফোকাস অন। সো জিওগ্রাফিতে যদি আমি আমি যদি আবার আরেকবার রিআইটারেট করে দিই, আরেকবার যদি আমি বলে দিই, যেমন জিওগ্রাফিতে আমরা দেখছি ইকোনমিক জিওগ্রাফির কিছু পোর্শনস, ফিজিক্যাল জিওগ্রাফি, এইগুলো ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু যেটা পড়তে হবে সেটা ইনডেপথ পড়তে হবে, খুব ওই রিচুয়ালিস্টিক্যালি পড়ে লাভ নেই, তোমাকে কিন্তু ইনডেপথ নলেজ থাকতে হবে ফার্স্ট। সেকেন্ড, হিস্ট্রি অ্যাগেন, ইন্টারন্যাশনাল মুভমেন্ট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, থারোলি পড়তে হবে, তোমার মেন্স এর জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, 50-60 কোয়েশ্চেন আসবেই। এনশিয়েন্ট এন্ড মডার্ন ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট গান্ধী, এবারে কিন্তু গান্ধীর একটা প্রচন্ড গান্ধী এমনি মুভমেন্টস থেকে কোয়েশ্চেন আসে, গান্ধিয়ান মুভমেন্টস থেকে, এবারে কিন্তু দে হ্যাভ ট্রাইড ফলোয়িং দ্য ইউপিএসসি ট্রেন্ড, যে ইউপিএসসি তে গান্ধী রিলেটেড কোয়েশ্চেন অনেক আসে, সেই জন্য এখানে অনেক গান্ধী রিলেটেড কোয়েশ্চেন দিয়েছিল, ফ্রম হিজ পার্সোনাল লাইফ, হিজ ফিলোসফি, ইজি কোয়েশ্চেন ছিল। এবার গান্ধিয়ান ফিলোসফি থেকে যদি কোনো একটা কনফিউজিং কোয়েশ্চেন দিয়ে দেয় সেটাও কিন্তু দিতে পারে, প্রিলিমসে না দিলেও মেন্সে দিতে পারে। সো আগেন গান্ধী রিমেইন্স ভেরি ভেরি ইম্পর্টেন্ট,
এবারের প্রিলিমস দেখে অন্তত সেটা বোঝা যাচ্ছে। বেঙ্গল বেসড যে রেভলিউশনারিজ বা ফ্রিডম ফাইটার্স, তাদের ব্যাপারে, তার মানে এই না যে তাদের ব্যাপারে তুমি রিসার্চ করতে লেগে যাবে একদম আর্কাইভসে গিয়ে, সেরকম নয়, বাট হ্যাভ বেসিক নলেজ, সেটাও ইম্পর্টেন্ট। ইউ হ্যাভ টু বি থরো উইথ দেম। এনশিয়েন্ট এন্ড মিডিয়েভাল, মিডিয়েভালে ফিক্সড কিছু চ্যাপ্টার্স আছে, তার বাইরে আসবে না, ফিক্সড সেট অফ কোয়েশ্চেন, ওইগুলো রিভাইজ করলেই মোটামুটি হয়ে যাবে। মিডিয়েভালে খুব অ্যাবসার্ড কিছু দিচ্ছে না, আর এনশিয়েন্টে অ্যাগেন এনশিয়েন্টে স্প্যানটা বেশি, বাট ফোকাস অন ডিফারেন্ট ডাইনাস্টিজ, তাদের কিংস, তাদের টাইম পিরিয়ড, ইনস্ক্রিপশনস, নামস, টাইটেল, এইগুলো, তারপর কার আমলে কোনটা তৈরি হয়েছিল, কে কোন ট্রাভেলার কার আমলে এসেছিল, এইগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দিস ওয়াজ অ্যাবাউট ইংলিশ, ইজ প্রিটি মাচ আই হ্যাভ অলরেডি ডিসকাসড, পলিটি অলসো আই হ্যাভ ডিসকাসড, ইকোনমি, ইকোনমি ইজ আ বিট ডাইসি, এবারের পেপার দেখে আই ডোন্ট থিঙ্ক দ্যাট ইটস ফেয়ার টু জাজ দ্য ইকোনমি পোর্শন, কিন্তু ইকোনমি পোর্শন রেফার করতে গেলে লাস্ট ইয়ারের পেপার বা তোমাকে মেইনস এর পেপার দেখতে হবে। আই থিঙ্ক তোমার ইকোনমির প্রিপারেশনটা মেইনস এর লেভেলেই হওয়া উচিত, তবেই কিন্তু প্রিলিমস এ পারবে। প্রিলিমস এর লেভেলের ইকোনমি, ইকোনমিক্স এর প্রিপারেশন নিয়ে কিন্তু প্রিলিমস হবে না, মানে হওয়ার চান্স, কোনো পেপারে কোনোবার যদি ইকোনমিক্স এর ইম্পর্টেন্স বাড়িয়ে ওরা 15-16টা কোয়েশ্চেন করে দেয়, তাহলে আর পলিটিটা কমিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বিপদ আছে। সায়েন্স আগেন, মানে তার মানে কি তুমি এখন ফিজিক্স বই খুললে 6-12 ফিজিক্স পড়বে, সেটা তো পসিবল না, বাট আগেন সায়েন্স পেপারটা যেহেতু খুব ইম্পর্টেন্ট, সো বেসিক ফিজিক্সটা দেখে রাখো, কেমিস্ট্রি বায়োলজির ওপর ফোকাস করো। এবছর ফিজিক্স বেশি এসছে, আগামী বছর কেমিস্ট্রি বায়োলজিও আসতে পারে, কারণ লাস্ট ইয়ার কিছু বায়োলজি এসেছিল অ্যাজ ফার অ্যাজ আই রিমেম্বার। তো বেসিক জিনিসগুলো, বেসিক সায়েন্স এইগুলো দেখতে থাকো, এমসিকিউস প্র্যাকটিস করতে থাকো, টেস্ট দিতে থাকো। I think these all current affairs, jeglo straightforward ishte sports related current affairs kharap lagleo dekho. So this is all about the thing, practice more MCQs, and I think that will be enough. And I think now your focus should be mains. Now your focus should be mains. Cut off jai ashu, cut off it chinta na kore. I think you should better focus on your mains. I think that's all. Karo kichu jiggasho ache? Any questions, anybody? কারোর কিছু opinion থাকলে, কিছু বলার থাকলে বলতে পারো। মেঘা, রাজদীপ, রূপা, আসিফ, সায়ন, কারোর কিছু বলার আছে যারা লাইভ সেশনস দেখছো? কোনো প্রশ্ন, কোনো কিছু? কে বলছো বলো? ওকে, নো কোয়েশ্চেন্স। ওকে, তো কারোর কোনো কোয়েশ্চেন্স নেই? ওকে, ফাইন। সো আই হোপ দিস সেশন ওয়াজ গুড, ইট ওয়াজ বেনিফিশিয়াল, ইউ গট আ ট্রেন্ড, ইউ গট টু আন্ডারস্ট্যান্ড হোয়াট WBPSC ইজ ট্রাইং টু ফলো, হাউ টু প্রিপেয়ার কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, সো একটা তো কারেন্ট অ্যাফেয়ার্স আসে যেগুলো স্ট্রেট ফরওয়ার্ড কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো সেখানে, যেখানে তুমি যে কোনো কোনো কম্পাইলেশন পড়লেই তুমি পেয়ে যাবে। আই থিঙ্ক কারেন্ট অ্যাফেয়ার্স এর যে নোটস গুলো দেওয়া হয়েছিল, যে PPTs গুলো দেওয়া হয়েছিল, সেখান থেকেও কিন্তু সেগুলোতেও অনেক কিছু ছিল এবার সাবজেক্ট রিলেটেড, যেগুলো সায়েন্স এন্ড টেকনোলজি, এনভায়রনমেন্ট, এইগুলো। আর হচ্ছে যেমন কিছু বেসিক ঘটনা, যেমন ধরো ইন্টারন্যাশনাল, মানে ইউ হ্যাভ টু বি ভেরি অ্যাওয়ার, যেমন ধরো নিউজ পেপারে কিছু কিছু ডোনাল্ড ট্রাম্প কিছু একটা বললো, কিছু থেকে উইথড্র, সরি, আগে যখন ডোনাল্ড ট্রাম্প ছিল তখন কিছু থেকে উইথড্র করলো, প্যারিস প্যাক্ট থেকে উইথড্র করলো, তারপর ক্যাটসা স্যাংশনস লাগিয়েছিল, এগুলোর থেকে কোয়েশ্চেন আসতো। সো ইট ওয়াজ লাইক ইউ হ্যাভ টু বি অ্যাওয়ার। যেমন এইবারে একটা কোয়েশ্চেন এসছে যে নিউজিল্যান্ড আর ইংল্যান্ডের মধ্যে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেই ওয়ার্ল্ড কাপে মানে উইদাউট হ্যাভিং দ্য ফাইনাল ম্যাচ, ইট ওয়াজ সুপার ওভার দিয়ে ওটা জাজ করা হয়েছিল। এই ধরনের জেনারেল কি এগুলো কিন্তু জেনারেলি কোনো নিউজ পেপারে তুমি, সরি, কোনো কম্পাইলেশনে তুমি পাবে না, কারণ ওটা তো ইমিডিয়েট ঘটনা নয়। কিন্তু
এক দু বছর আগে ঘটনাটা ঘটেছিল, ইট ওয়াজ আ মেমোরেবল। তোমরা যদি ভালো করে ভেবে থাকো, এই ঘটনা নিয়ে আমরা সবাই আলোচনা করেছি যখন ওয়ার্ল্ড কাপ হলো। বাট সাম অ্যাকচুয়ালি উই টেন্ড টু ফরগেট। তো এরকম রিমার্কেবল কিছু ঘটনা থাকলে তুমি হাতে লিখে একটা লিস্ট বানিয়ে নিতে পারো যে হোয়াট ওয়াজ দ্য থিং, বা অন্তত টপিকটা লিখে নিতে পারো যে এরকম ঘটনা নিয়ে একটা প্রচুর কন্ট্রোভার্সি চলছে। যেমন ধরো রিসেন্ট ইয়ার্সে এনআরসি নিয়ে দিয়েছে, দেখেছো তো, এনআরসি নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল। তারপর ধরো কাশ্মীর যখন ইউনিয়ন টেরিটরি হয়ে যায় তখন কিন্তু সেটা নিয়ে প্রচুর কথা হয়েছিল। রিসেন্ট ইয়ার্সে দেখো আফগানিস্তানে এত প্রবলেম চলছে, সেখান থেকে যদি কিছু কোয়েশ্চেন আসে নেটো রিলেটেড বা কিছু, সেগুলোও কিন্তু মানে জাস্ট টপিকটা জট ডাউন করে রাখো, তুমি ইউটিউবে গিয়ে যদি কোনো ভিডিও সার্চ করো এই টপিকের উপর অনেক ইনফরমেশন পেয়ে যাবে, আর রিলেটেড কি কোয়েশ্চেন আসতে পারে। মানে ওরা কিন্তু ডাইরেক্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর সাথে সাথে এবার কিন্তু একটা পাঞ্চ করছে, যে ওরা কিন্তু কিছু জিনিস যেগুলো বড় ঘটনা নিউজে ছিল অথচ তার থেকে বেসিক কোয়েশ্চেন যেগুলো আমরা অনেক সময় ভুল করি। এনআরসি এনআরসি অনেক শুনেছি, অনেক খুব বলেছি, কিন্তু এনআরসি বিল না অ্যাক্ট অ্যাক্ট হয়ে গেছে কিনা সেটা আমরা খেয়াল করিনি, সেটা আর ফলো আপ করিনি। তো এরকম কিছু কোয়েশ্চেন আসছে, দিস ইজ দ্য ইয়ার ফলোয়িং দ্য ইউপিএসসি প্যাটার্ন, ইউপিএসসিও এরকম প্যাটার্ন ফলো করে। So that's how more or less you can go about with the current affairs. Anything else? আর কিছু প্রশ্ন আছে? কে জিজ্ঞেস করছিলে কারেন্ট অ্যাফেয়ার্স কিভাবে প্রিপেয়ার করব? রাজদীপ, রাজদীপের আই হোপ আই হ্যাভ বিন এবল টু ক্লিয়ার ইওর ডাউটস। বুঝতে পেরেছো রাজদীপ, না আরো কিছু প্রশ্ন আছে? ওকে গ্রেট গ্রেট, ওকে আর কিছু? ওকে গ্রেট, আর কারোর কিছু প্রশ্ন আছে? কোন সাবজেক্ট কিভাবে প্রিপেয়ার করব, কি করব? সায়ন, রাজদীপ, মেঘা, আসিফ, কারোর কোনো প্রশ্ন নেই তাই তো? প্লিজ সে ইয়েস অর নো, প্লিজ সে নো ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি কোয়েশ্চেন্স। No, okay. Baki there are no, I assume. Okay, great. So keep studying hard. Ekto kalke prelim shesh hoyeche, ek do din rest niye nao, niye start preparing for mains, okay? So keep studying hard and have faith in yourself. Okaron cutoff calculation, এই ইনস্টিটিউট এটা বলছে, ওই ইনস্টিটিউট এটা বলছে, এই ইউটিউব ভিডিও এটা বলছে, এত হতে পারে তত হতে পারে, দেখেছো তো লাস্ট দু তিন বছর ধরে যা প্রেডিক্ট করছে WBPSC, তার থেকে একদম অন্য ট্র্যাকে গিয়ে একটা কাট অফ কিছু পাবলিশ করছে। গত বছর 127 হয়েছে বলে এবার 140 হয়ে যাবে, কেউ কেউ বলবে না না 120 থাকবে, এসবের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো স্টার্ট প্রিপেয়ারিং, আমি বলবো সবাই স্টার্ট প্রিপেয়ারিং ফর মেন্স, সবাই, তাতে করে তোমার প্রিলিমসটাও তো আরেকবার ব্রাশ আপ হবে, তাই না? ওকে দেন, অল দ্য বেস্ট গাইজ। ওকে দেন, উই আর স্টপিং। Okay. Okay, okay. Thank you. Thank you, everybody. Bye. Have a good day. Thank you. Thank you. I hope you have enjoyed the session. I hope you guys have enjoyed. Okay, great. Thank you.